আলাইকুম, দিস ইজ রাফি ফ্রম 501 Days with Foodie রাফি। আজকে আমরা হইতেছে ক্যাফে অর্কিড, যেটা হচ্ছে মুগদাতে অবস্থিত, ওখান থেকে খাবার নিয়ে আসি। প্রচুর ভিড়, ভালোই ভিড়। তো আমরা হচ্ছে খাবার নিয়ে আসি, ওইদিকে একটা কাজে যাওয়া হয়েছিল, তার জন্য খাবার নিয়ে আসছি। সো এখন কথা হইতেছে, হ্যাঁ, খিলগাঁওর ওই সাইড থেকে, মুগদার ওই সাইড থেকে খাবার নিয়ে আসা আসলে জ্যাম টাইম অনেক পোহায় আসছি। এখন খাবারগুলো ভালোই আছে দেখতে, এখন গরম করে নিতে ওভেনে। তো এখানে এটা হচ্ছে ওনাদের নাগা চিকেন বার্গার, মানে বেশি ঝাল হবে না বলছে। এটা নেওয়া হয়েছে 120 টাকা। আর এটা হচ্ছে ওনাদের মিনি চিকেন বার্গার, মানে ক্রিস্পি চিকেন ভিতরে, এটা অনেক চলতেছিল। এটার প্রাইস হচ্ছে 60 টাকা। আর 3 পিস ক্রিস্পি উইংস নিছি আমরা, যেটার প্রাইস পড়ছে 120 টাকা। আর এখানে ওনাদের একটা সেট প্ল্যাটার আছে, সেট মেনু টাইপ। সো এইটা হচ্ছে একটা মানে ফ্রাইড রাইসের অ্যামাউন্টটা আসলেই বলা যায় ভালো অ্যামাউন্টের দিছে। আর একটা হচ্ছে ফ্রাইড চিকেন বা ক্রিস্পি চিকেন বলতে পারি। আর এটাকে পপ চিকেন লেখা ছিল, বা বারবিকিউ উইংস টাইপের, বারবিকিউ সস টাইপ মিক্স করে দিছে। ভেজিটেবল আছে, আর হইতেছে একটা পেপসি আছে। তো এখন এই হইতেছে আমাদের আইটেমগুলো। সো আমরা হচ্ছে ফার্স্টে মিনি বার্গার দিয়ে শুরু করি। রেগুলার বার্গার থাকার কারণে এটা একটু বেশি ছোট মনে হইতেছে, বাট খারাপ না, চলে, মোটামুটি ভালোই। ক্রিস্পি চিকেনের মধ্যে মিনি বার্গারটা খুব কমই পাওয়া যায়, খারাপ না, ভালো। এটা আমাদের অনেক চলা আইটেম। সো এইটা যদি দেখা, এটা মনে করেন খোলা যাবে। এই যে ক্রিস্পি চিকেন, তারপর মায়োনিজ দিছে, ভালোই ভরা টরায় দিছে আর কি। দেখি কেমন লাগে। নাগা বার্গার তো মানে অত ঝাল দেয় নাই বলে এই বানটা একটু বেশি বড় হয়ে গেছে না, এক লেয়ার অনেক বেশি দিয়ে দিছে এটা। নাগা চিকেন বার্গারটা অতটা ঝাল না, মানে ওনার মনে ভুলে আমরা চিকেন চিজ বার্গার অর্ডার করছিলাম। তো ওই হিসাবে ওনার মনে হালকা একটু স্পাইস দিছে মোটামুটি। বাট বার্গার এগুলো 120 টাকা চলে আর কি, এটাও আর কি 60 টাকা চলে, ওইরকম আহামরি কিছু না। না এত কেন খাইতেছিল আমি একটু চিন্তায় পড়ে গেলাম। বাট হ্যাঁ, অবশ্যই ওই জায়গা হিসেবে খাওয়ার মতো আর কি, খারাপ না, ভালো আছে, চলে, বাট আহামরি কিছু না। এবার হচ্ছে ক্রিস্পি উইংস ট্রাই করার পালা। এটা কিন্তু সাইজগুলো কিন্তু ভালোই বড়। আমার মনে হয় যে এই যে ক্রিস্পি উইংসটা বললে আমি বারবার কেমন লাগে, বাট আমার কাছে কেএফসির একটা জিনিস, কেএফসির বার্গার আমি ভেরি মাচ স্যাটিসফাইড। বাট কেএফসির উইংসগুলো দেখলে মনে হয় যে ভাই, এইটারে ওরা পারলে 3টা উইংস বানাবো কেএফসি। যাই হোক, খারাপ না। অ্যান্ড ওনাকে কেএফসি, আমি নিজে কেএফসি লাভার, বাট কি বলবো, মানে খারাপ লাগে এটা দেখে। ভালো আছে, বার্গারগুলোর মতোই, খারাপ না, মানে চলে, ভালো। প্রাইস 120 টাকা হিসাবে 3টা ওয়ার্থিট বলা যায়। বার্গারগুলোর ব্যাপারে ওয়ার্থিটটা বলতে পারতেছি না, আমার কাছে ভালো লাগছে, তো মোটামুটি ভালো লাগছে আর কি। এবার হচ্ছে সেট মেনু প্ল্যাটারের দিকে আগাইতেছি। তো এখানে হচ্ছে ফ্রাইড রাইসটা দিয়ে খাই, আগে শুরু করি। তো আমরা যেটা বলতেছিলাম আর কি, লাইক এটা আমি একবারেই খাইছি, ফ্রাইড রাইসটাও খাইলাম, চিকেন ফ্রাই, মানে একবারে আমি খাইতেছি একটা কারণে। আগে হচ্ছে খাইতে খাইতে কথা বলতাম, একটা বাজে লাগতো, বিরক্ত লাগতো আমার নিজের কাছেও, যে খাবারের সাউন্ড হলে ভালো লাগে না। আর আমরা যে রড দিয়ে ভিডিও করি, রড ওয়্যারলেস গো, তো খাবারের সাউন্ডটা খুব মানে ক্যাচ করে। আর আমার মনে হয় খাবারের সাউন্ডটা আমার কাছে মনে হয় আমার বেশি। এটা আমি তো চেঞ্জ করতে পারবো না। মজা করে খাইতে গেলে একটু সাউন্ড হয়, এটা আমার কাছে মনে হয়। যদি ওটার জন্য আমি চেষ্টা করতেছি, আমি সব এখন ভিডিওতে খাবারের সাউন্ডটা যতটুকু পারি পজ করে দিই। তো এখন এই খাবার, এটা আমি নিজেকে একটু ক্ল্যারিফাই করলাম। তো এবার আসি ফ্রাইড রাইসের ব্যাপারটায়, বুঝলাম না, আমার কাছে কেন একটা পোলাও লাগতেছে আর কি ফ্রাইড রাইসের থেকে। বাট টেস্ট খারাপ না, চলে ভাই। 230 টাকায় ওনারা যে প্ল্যাটারটা দিছে 3 পিস চিকেনের, মানে চিকেন বলতে হ্যাঁ, আর রাইসের অ্যামাউন্ট অনুযায়ী, ভেজিটেবল অনুযায়ী 230 টাকা। প্যাকেজটাও খারাপ না, ওয়ার্থ ইট। বাট ওই রকম আপনি যদি চিন্তা করেন, লাইক চাইনিজ ফ্রাইড রাইস যেরকম হয়, ওই টেস্টটা দিবে না। ফ্রাইড রাইস হিসেবে চলে, কিন্তু ওই রকম না। মানে প্ল্যাটারটা যদি মানে সব কিছু কন্টেইনিং হিসাবে বলেন, 230 টাকা ওয়ার্থ ইট মনে হইলো। টেস্ট হয়তো বা আমরা যারা অনেকে মানে আরেকটু ভালো খাই বা ভালো লেভেলের টেস্ট বুঝি না, মানে ভালো লেভেলের টেস্টের খাইছি ফ্রাইড রাইসটা চাইনিজে, ভালো লাগার মানে ভালো, মানে মিডিয়াম অ্যাভারেজ লাগবে। তো এরকম আমারও লাগছে। এইটা হইতেছে, আমাকে ফাইন বলতেছিল যে এটা ভালো হইব না, কিন্তু এই সবগুলো আইটেমের মধ্যে সবচেয়ে মজা আমার কাছে এইটাই লাগছে। আর এইটা হইতেছে বলতে পারেন, এটা হচ্ছে পপ চিকেন নাম দিছে, যে পপ ইয়ো টাইপ একটু নাম দেওয়ার চেষ্টা করেছে, বাট আলটিমেটলি এটা হচ্ছে মানে বারবিকিউ উইংস টাইপ। এটার টেস্টও ভালো, এটা গ্রেভিটাও কিন্তু খাওয়া মজা লাগছে, ভেজিটেবল নর্মাল অ্যাজ ওয়েল। তো এখন কথা হইতেছে
প্যাকেজটা 230 টাকা ওয়ার্থ ইট বলা যায় যদি আপনি মানে অ্যামাউন্টের কন্টেনিংয়ে যান। বার্গার ওগুলোও ভালো ছিল, চলে, অ্যাভারেজ বলা যাবে না বিকজ হচ্ছে প্রাইস অনুযায়ী ঠিক আছে। প্রাইসের একটা ব্যাপার আপনাকে বলতে হবে বিকজ হচ্ছে প্রাইসের হিসেবে ওয়ার্থ ইট নাকি ওয়ার্থ ইটের ব্যাপারটা আমি বলবো না বিকজ আমার টেস্টে ওই রকম লেভেলে লাগে নাই যে আমি ওয়ার্থ ইট বলবো। প্রাইস অনুযায়ী ঠিক আছে, আমি এটাই বলতেছি। আরেকটা জিনিস হচ্ছে ক্রিসপি উইংসটা, হ্যাঁ ওটা 120 টাকায় 3 পিস ওয়ার্থ ইট বিকজ এটার টেস্টটা আমার কাছে ভালো লাগছে। তারপরে এটাও চলে, খারাপ না। তো মানে ওভারঅল এক্সপিরিয়েন্স মোটামুটি থেকে একটু ভালো বলবো বিকজ প্রাইস অনুযায়ী ভালো ছিল খাবার। এবং হচ্ছে আমরা মনে আরো বসে যদি ভিডিও করতে পারতাম তাহলে মেবি আরো ভালো হইতো। আর ভিড় ছিল অনেক, এর জন্য আর আমি দাঁড়াইতে চাইনি, তাই আমি আইসে পড়া ও পেপসিটা দিছে না, পেপসিটা একটু খাওয়া দরকার। যাই হোক, তো ব্যাপারটা হইতেছে এই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। মুগদা এলাকার মনে হয় এটা শেষ ভিডিও, না আরো হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।